শীতের ঝাল। শীতের ঝাল লাগছে। কলা পাতায় খাচ্ছ, কেমন লাগছে? মজা মজা না? মাখি। আমার ব্যাচমেট কোথায়? ও কোথায় আমার ব্যাচমেট? ব্যাচমেট তো কথাই বলতেছে না একদম। ইন্না পোড়া চাম্পেস্তারা। কি অবস্থা? কেমন লাগতেছে? বাংলা ভাষা বল। কেমন কেমন এত বড় মাছের পিস নিছে আল্লাহ। খাইতে পারে না। কথা বের হবে না। খাতে হবে। তারপর কলা পাতায় খাচ্ছেন, কেমন লাগছে? অল ক্রেডিট গোস টু ইউ। খাওয়ার পরে ভাল লাগিছে মানে বললামই তো যে এতই মজা যে বলা যাবে না। বলা যাবে না, না বলতে হবে তো। বিন্দু চাল, বিন্দুবাসী। কালগুনি আমার ব্যাচমেট তো শিখে না, কোনো কথা বলা যাবে না, খাইতে হবে। জাস্ট সাইলেন্ট কিলার। খাওয়ার সময় কোনো কথা বলা যাবে না। অতপর সুন্দর একটা রাত দেখছি।